2 বছর পর সৌদি আরব থেকে দেশে ফেরার পথে মাঝ আকাশে অসুস্থ হয়ে পড়েছিলেন আশিক মিয়া। তিনি ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে। তার অসুস্থতার জন্য ফ্লাইটটি ওমানে জরুরি অবতরণ করানো হয়। বিমানের তত্ত্বাবধানে সেখানেই চলে চিকিৎসা। টানা 10 দিন চিকিৎসা শেষে সুস্থ হওয়ার পর রোববার তাকে দেশে স্বজনের কাছে পৌঁছে দিল বিমান। বিমানের কর্মকর্তারা জানান, আশিকের বাড়ি ঢাকার দোহারে। 2 ফেব্রুয়ারি তিনি রিয়াদ থেকে বিমান বাংলাদেশ BG 340 ফ্লাইটে দেশের উদ্দেশ্যে যাত্রা করেন। প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন স্মার্ট ফ্রিজ। ফ্লাইটটি উড্ডয়নের 1 ঘন্টা পর ওই যাত্রী হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। এই পরিস্থিতিতে ফ্লাইটের ক্যাপ্টেন ইশতিয়াক আহমেদ ওমানে মাস্কাট বিমানবন্দরে উড়োজাহাজটি জরুরি অবতরণ করান। বিমান থেকে নামিয়ে প্রথমে ওই প্রবাসীকে বিমানবন্দরের ইমার্জেন্সি ক্লিনিকে নেওয়া হয়। সেখান থেকে KIMS হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে তার ব্রেন স্ট্রোক এবং অসুস্থতার গুরুত্ব বিবেচনা করে ওই রাতেই মাস্কাটের বিখ্যাত সরকারি খওলা হাসপাতালের নিউরোলজি বিভাগে নেওয়া হয়। 9 ফেব্রুয়ারি পর্যন্ত তাকে ICUতে রেখে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়। 10 ফেব্রুয়ারি তাকে সাধারণ বেডে স্থানান্তর করা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক তাহেরা খন্দকার বলেন, 2 ফেব্রুয়ারি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওমান অফিসের কর্মকর্তাদের তত্ত্বাবধানে আশিককে ওমানের ভিসা করা এবং 3টি হাসপাতালে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে 11 ফেব্রুয়ারি BG 722 ফ্লাইটে দেশে এনে স্বজনদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এ বিষয়ে সব খরচ বহনের ব্যাপারে হাসপাতাল ও এয়ারপোর্ট কর্তৃপক্ষকে এরই মধ্যে বিমানের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে। অমিত হাসান রবিন, কালবেলা।